আর নিচে এই যে সুইচ এখানে না, সুইচ, এটা আপনার কয়েল সিস্টেম, এটা ডাইরেক্ট কেটলি, একটা ডাইরেক্ট চুলায় আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, সেটা কোথায় ডাইরেক্ট গ্যাসের চুলায় ইউজ করা যাবে? গ্যাসের চুলায় কেন ভাই ফেটে যাবে না? এটা গ্লাস না, কোনো না, ফাটবে না, এটা ফুড গ্রেড গ্লাস, আচ্ছা, ফাটার কোনো ভয় নেই। দামাক অফার, যেটাই নেন আপনার 1850 টাকা। Tell me where you stand. Tell me what is going on tonight inside your mind. 'Cause this isn't the way that we planned it. We never allowed for a broken heart. This isn't the way that we dreamt of living, drifting further apart. What happened to happy ever after? What happened? আমরা আছি মাশাআল্লাহ কুকারিসে, আর আমাদের সাথে এই মুহূর্তে আছেন জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। শুরুতে আপনাদের এই শপের অ্যাড্রেসটা জেনে নেব। অ্যাড্রেসটা হলো আপনাদের ঢাকা নিউ মার্কেট, যেটা বনলতা মার্কেট বলা হয়, বনলতা দোতলা 87 নম্বর শপ। আর আমাদের বিশ্বাস বিলাসের পাশেই যে আপনার যে আমাদের পাশে বিশ্বাস বিলাস, তার পাশেই বনলতা মার্কেটটা, সেটা দোতলায় মাশাআল্লাহ কুকারিস। আচ্ছা ভাইয়া, তো আপনার সামনে দেখতে পাচ্ছি কিছু কফি মেকার রয়েছে। হ্যাঁ, তো এগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন। আর কফি মেকারটা আসলে এটা দেখানোর উদ্দেশ্য হলো এটাই, আমাদের করোনার কারণে রেস্টুরেন্ট তো অনেকই বন্ধ, আমরা অনেকজন শখ করে কফি খেতে যাই। যেমন আপনার কফির অনেক দোকান আছে, যেমন ফেনা জাতীয় যে কফিটা, সেটা আমরা খেতে যাই। তো সেটা আমরা বাসায় বসে যদি করতে পারি, কেন বাইরে এখন কেন যাব, ঠিক আছে? আর বাইরে তো এখন বিপদ, বাইরে তো এমনিতেই সবকিছু অফ। হ্যাঁ, এখন অফ। আর সেটার জন্য আপনার সনিফার দুইটা মডেল, ঠিক আছে, দুইটা মডেল নিয়ে আসছে, আর দুইটাই নিউ মডেল। আর আপনারা যেখান থেকে নেবেন সমস্যা নেই, আমি দুইটা নিউ কালেকশন নিয়ে আসছি। আর কি করতে পারবেন, কেমনে কি করতে পারবেন, এখানে বিস্তারিত ক্যাটালগে সব কিছু দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। এখানে পানি দিতে হবে, ঠিক আছে, এই যে দেখেন, এখানে আপনার দুধ, চিনি, পানি, মুনি, কফি দিয়া চা পাতি দিয়ে দিলেন, ঠিক আছে। আর এখানে পানিটা থাকবে, ওকে, ঠিক আছে, দিয়ে আপনার সুইচটা দিয়ে দিবেন, দিয়ে দিলে এখানে কয়েলটা হবে, আর এটা ছেঁকে সব এটা কিন্তু কন্টেনারে জমা হবে। আচ্ছা, কন্টেনারটা একটু খুলে দেখান তো। এই যে কন্টেনারটা, আচ্ছা, এইটা হচ্ছে কন্টেনার। আচ্ছা, কন্টেনারটা খুব সুন্দর, এখানে চামচও আছে, চামচও দেওয়া আছে। এই চামচটা কিসের জন্য দিছে? এটা হলো আপনার ওই যে আপনার উপরে যেটা চা পাতি বা আপনার যে দুধ, চিনি, মুনি দেওয়ার জন্য, এর জন্য যেটা। আচ্ছা ভাইয়া, এটাতে চা খাওয়া যাবে না? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, মানে চা এবং কফি দুইটাই খাওয়া যাবে? হ্যাঁ, দুটোই খেতে পারবে। আচ্ছা, ওকে। তো আমরা একটা দেখলাম, এই পাশে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও সেমই, এই যে এখানে দেখেন, এর ডিজাইনটা একটু ভিন্ন না? হ্যাঁ, এটাও ভিন্ন। ওকে, তো আমরা এটা একটু খুললাম। এই যে এই পাশে হচ্ছে এখানে পানিটা থাকবে, পানি থাকবে, আর পানির মাপটা যে এখানে দেখা যাবে, লোকেশনটা বাইরে থেকে দেবে। আচ্ছা, এখানে বন্ধ থাকবে, আর এখানে থাকবে দুধ, চিনিটা যেটা থাকবে সেটা এখানে থাকবে। আচ্ছা, ওকে। আর নিচে এই যে সুইচ এখানে না, সুইচ, এটা আপনার কয়েল সিস্টেম করে। আচ্ছা, এখানকার ইয়েগুলো জারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, পছন্দ হয়েছে, কেটলির মতো কিছুটা। আচ্ছা, ফাইন। তো আবার এটার বিশেষত্ব আছে আরেকটা জিনিস, আর অনেক সময় আছে কারেন্টের যে সমস্যা যদি থাকে, আমাদের কাছে যদি আপনার এমনি যদি গ্যাসের চুলা ডাইরেক্ট সরাসরি করতে চান, সেটাও কোনো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে দুধ আছে, এটা বড় সাইজ, এটা তো ছোট সাইজ, এটা ডাইরেক্ট কেটলি, একটা ডাইরেক্ট চুলা আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, সেটা কোথায় ডাইরেক্ট গ্যাসের চুলা ইউজ করা যাবে? গ্যাসের চুলা, কেন ভাই ফেটে যাবে না? এটা গ্লাস না, কোনো না, ফাটবে না, এটা ফুড গ্রেড গ্লাস, ফাটার কোনো ভয় নেই। এখন ডাইরেক্ট আগুনে দিবেন। এটা কি ওভেন ইউজ করা যাবে? হ্যাঁ। আচ্ছা, ওকে, ফাইন। তো যাই হোক ভাই, এগুলোর প্রাইস কেমন? এটা হলো ধামাকা অফার, এটা আমি আগে বলছি, আপনার চ্যানেল উপলক্ষে যাই আসবে আমাদের মাশাআল্লাহ কুকারিজে, আপনার ব্লগটা দেখা সবাই যদি আসে, আর যারা নতুন আছে তারা যেন আপনার চ্যানেলে অবশ্যই করে সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, যদি করে সেই ক্ষেত্রে আপনার অবশ্যই এটা ধামাকা অফার, যেটাই নোক আপনার দুইটা একই সাইজ, একটু 19-20 আছে, খালি মডেলের ডিফারেন্স। এখানে দেখেন মডেল হলো SE, এরপর হলো আপনার 3532, এই একটা মডেল, খালি শেপের কারণে, ঠিক আছে। আর আপনার সবই চেঞ্জ, শেপের কারণে খালি নাম্বারটা চেঞ্জ, ঠিক আছে। দুইটা একই দাম, ধামাকা অফার, যেটাই নেন আপনার 1850 টাকা। 1850 টাকা। আচ্ছা, যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা তো পসিবল? হ্যাঁ, অবশ্যই পসিবল, আমি আগেই বলছি, সদরবন্ধ নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হবে? সবই হবে, আর দুটোটাই বলতে দিচ্ছি, আর ঠিকানাটাও দেখে দিচ্ছি, যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু দোকান নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ভাইকে ফোন দিয়ে এগুলো কিন্তু ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারেন। আর যারা মনে করছেন যে শপে চলে আসবেন, তারা কিন্তু চাইলে শপেও আসতে পারেন। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।